আসসালামু আলাইকুম। আল-বারাকা থেকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিভাবে গাড়ি রং করে সেটা দেখাবো ইনশাল্লাহ। কার পেইন্ট ফ্রম স্ক্র্যাচ টয়োটা স্প্রিন্টার ফ্রম আল-বারাকা এন্টারপ্রাইজ। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমেই গ্যার্নিং মেশিন দিয়ে পুরনো রংটি আমরা তুলে ফেলতেছি। তবে আপনারা নিজে নিজে এটা কোনোভাবেই চেষ্টা করবেন না, এটা ভয়ঙ্কর একটি বিষয়। এটি হচ্ছে গাড়ি রং করার দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপে থাকছে পুরনো রং উঠানো, তারপর ডেন করা, তারপর পেস্ট এবং পুটিং মিক্স করে লাগানো। আমাদের মঞ্জু ভাই পেইন্ট মেকার, উনি খুবই সুন্দরভাবে এই গাড়িটির রং করবে। কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে। আপনারা আছেন তো? আমাদেরকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরে হচ্ছে ফাইনাল রং স্প্রে করা। সেটা আমরা অন্য একটি ভিডিওতে অবশ্যই দেখাবো কিভাবে গাড়িতে রং স্প্রে করতে হয়। আজকের ভিডিওতে আমরা ডেন কমপ্লিট করে পুরনো রং উঠিয়ে ডেন করে তারপর পুটিং আমরা লাগাচ্ছি। এর পরবর্তী ভিডিওতে ফাইনাল স্প্রে করব। তবে এই কাজটি কোনোভাবেই সহজ নয়, এটি অবশ্যই দক্ষ লোক দিয়ে করাতে হয়। প্রয়োজনে আল-বারাকা এন্টারপ্রাইজের সহযোগিতা নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এমনটি হলে প্লিজ অনুরোধ রইল, ভিডিওটিকে লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এবং গাড়ি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য আল-বারাকা এন্টারপ্রাইজকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা,
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ি সম্পর্কে আপডেট থাকতে আল-বারাকাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।